ভুলে যাওয়া কি এতটাই সহজ যে চলে যায় তাকে কি সত্যিই ভুলে যাওয়া যায়? সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় কি মনের সেই কোণটা মুছে দিতে পারে যেখানে তার প্রতিটা কথা, প্রতিটা মেসেজ, প্রতিটা রাত জেগে কথা বলা জমে আছে? প্রেম তো কেবল একটা মানুষকে ভালোবাসা না, সেটা একটা অভ্যাস হয়ে যায়। ভোরবেলা ঘুম থেকে উঠে তার গুড মর্নিং মেসেজ না পেলে দিন শুরুই হতো না। রাত ৩টে ঘুম না আসলে ফোন করে বলা যেত, ঘুম আসছে না, তুই গল্প কর। এখন ঘুম আসে না, কিন্তু ফোন করার কেউ নেই। মেসেজ লিখি, আবার ডিলিট করে ফেলি, কারণ যার জন্য লিখি সে আর পড়ে না। ভুলে যেতে চাই যেন একটা খারাপ অভিজ্ঞতা ছিল সব, কিন্তু ওই খারাপ অভিজ্ঞতার মধ্যেই ছিল সবচেয়ে সুন্দর সময়গুলো। আমার ফোনের গ্যালারিতে এখনো তার তোলা ছবিগুলো আছে, মুছি না, না কোনো আশায় না, শুধু মুছতে গেলেই মনে হয় একটা অধ্যায় চিরতরে শেষ হয়ে যাবে। ভুলতে চাই, তবুও গান শুনতে গিয়ে হঠাৎ সেই পুরনো গানটা চলে আসে যেটা সে শোনাতে ভালোবাসত। রাতে ঠান্ডা বাতাসে হঠাৎ মনে পড়ে যায় তার পাশে বসে নীরব থেকে অনুভব করার মুহূর্তগুলো। ভুলতে চাইলেও যখন অন্য কেউ জিজ্ঞেস করে তুই কেমন আছিস, তখন মনের ভেতর বাজে সেই পুরনো গলা, তুই খেয়েছিস তো, কষ্ট হলে আমাকে বলিস। ভুলে থাকা মানে শুধু স্মৃতি মুছে ফেলা না, ভুলে থাকা মানে নিজেকে বোঝানো যে সে কখনো ছিল না, কিন্তু মন মানে না। সবাই বলে নতুন কাউকে ভালোবাসলে পুরনো মানুষ ফিকে হয়ে যায়, হয়তো সত্যি, কিন্তু নতুন মানুষ আসার আগেও ভেতরের সেই শূন্যতাটা থাকে যেটা প্রতিদিন কষ্ট দেয়। কখনো কখনো খুব রেগে যাই নিজের ওপর, কেন ভুলতে পারছিস না? সে তো তোকে ছেড়ে গেছে, যার থাকবার কথা ছিল সে তো নেই এখন। তবুও মন মানে না, মন তো যুক্তি বোঝে না, সে শুধু অনুভব করে। কিছু সম্পর্ক শেষ হয়, কিন্তু তার রেশ থেকে যায় চিরদিন। তাকে না দেখেও প্রতিদিন মনে পড়ে, তাকে না ছুঁয়েও তার অভাব অনুভব করি, তাকে না বলেও হাজার কথা বলে ফেলি মনে মনে। তাকে ভুলে যাওয়ার প্রক্রিয়াটা সহজ নয়, প্রথমে নিজেকে বোঝাতে হয় সে আর